ব্রিজ হচ্ছে। সকালে ব্রেকফাস্ট করে বের হলাম একটু হাঁটার জন্য। টেম্পারেচার এখন 61, একটু ঠান্ডা, বাতাস আছে, আর বিচ এরিয়া তো বাতাস থাকবেই, তো একটু ঠান্ডাটা বেশি, মানে একটু ঠান্ডা লাগছে আর কি। পরের দিকে টেম্পারেচার অনেক বেশি হবে, 77-এর মতো। তো সকালবেলার ভিউটা খুব সুন্দর, ঠান্ডা হলেও সকালবেলার ভিউটা অনেক সুন্দর। ম্যাচ খোলার দরকার নাই। ব্রেকফাস্ট করে এখন কফি নিয়ে একটু বিচ থেকে হেঁটে আসি। তো সকালের ওয়েদারটাও ফিল করতে চাই, অলরেডি ফিল করছি ঠান্ডা। তারপরে একটু বিচের এখান থেকে হেঁটে আসি, চলেন ঘুরে আসি। কিন্তু হচ্ছে আমরা যে হোটেলে স্টে করছি সেই হোটেলে একটা আউটসাইড এন্ট্রান্স আছে, যেটা দিয়ে সরাসরি এই বিচে চলে যাওয়া যায়। তো সেখানে আমরা যাচ্ছি এখন। এটা হচ্ছে ক্রিস্পি ক্রিম নিলাম, ডোনাটস। এটা খুবই ভালো একটা ডোনাটসের ব্র্যান্ড। আর এখন একটা কফি নিব। থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই ভালো আছেন, যে যেখানেই আছেন। সবার সুস্থতা কামনা করে আজকের ডেটোনা বিচের দ্বিতীয় পর্বের ব্লগটা শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। বিশেষ প্লেসটা আমি দেখাবো বলেই আজকের এই ব্লগটা। চলুন দেখি কোন বিশেষ প্লেসে আমরা ঘুরতে গিয়েছিলাম এবং সব অভিজ্ঞতাগুলো শেয়ার করব আজকের এই ব্লগে। আমরা আজ ঘুরতে এসেছি বিখ্যাত ডেটোনা ইন্টারন্যাশনাল স্পিডওয়েতে। এখানে এসেছি, এখানকার যে ন্যাসকার রেস ট্র্যাক রয়েছে সেগুলো ঘুরে দেখব। এখানে একটা ট্যুর পাওয়া যায়, মানে ট্যুর করতে পারবেন আপনারা। সেই ট্যুরটাতে করে আপনাকে সম্পূর্ণ স্টেডিয়ামের আশপাশগুলো ঘুরে দেখানো হবে, এক্সপ্লেইন করা হবে, অনেক ধরনের ইনফরমেশন জানতে পারবেন। তো আমরা সেই ট্যুরটা নিয়ে এখন চলে যাব স্টেডিয়ামের খুব কাছে। আর লাকিলি আমরা আজকে যে এসেছি, এখানে একটা রেসের সামনে আসতেছে আর কি সিজন, জানুয়ারি আই থিঙ্ক ফেব্রুয়ারিতে একটা চ্যাম্পিয়নশিপ হবে। তো সেইটার জন্য সবাই এসেছে এখানে রেস ট্র্যাকে, তারা প্র্যাকটিস করছে। তো এইটা দেখার সুযোগ নর্মালি হয় না জনগণের, কারণ অত ক্লোজলি দেখায় না। তো যেই সময়টায় হচ্ছে এই বিভিন্ন চ্যাম্পিয়নশিপ থাকে, সেই সময়গুলোতে শুধু সুযোগ থাকে খুব কাছাকাছি থেকে সেই রেসের কারগুলো দেখা, কিংবা একদম লাইভ যারা যে প্র্যাকটিস করছে সেই বিষয়গুলো নিজের দেখতে পারা। এটা আসলে সত্যি ভাগ্যের ব্যাপার। তো আজকে লাকিলি আমরা সেটা পেয়ে গেছি, তো আমরা দেখবো আর কি। আমি খুব এক্সাইটেড, কারণ এর আগে আমি ন্যাসকার রেসগুলো দেখার সৌভাগ্য আমার হয়নি, দেখিনি। তো আজকে কাছ থেকে দেখব, যদিও আজকে কোনো চ্যাম্পিয়নশিপ নাই বা আজকে কোনো ফাইনাল কোনো ইভেন্ট নাই, তারপরও যে তারা প্র্যাকটিস করছে সেটাও দেখতে পারবো আমরা আজকে। 24-hour race, the FCCA, Sports Car Club of America, the WKA, the World Karting Association, which is the go-kart racing 100 Club off to my right, and which is number 34, Michael McDowell is the champion driver. Looking off to my right, Injector 1 is sponsored by Advent Health. Also, during that same time frame, they did install 40 escalators out here. We do have a total of 17 elevators and many, many flat-screen TVs to the infield of turns 3 and 4, which is the sprint course, and there'll be quite a bit of camping over.
ওয়ার্ল্ড সেন্টার অফ রেসিং নামে পরিচিত ডেটনা ইন্টারন্যাশনাল স্পিডওয়েতে অনেক ধরনের ইভেন্ট হয়ে থাকে। ইভেন্ট বলতে রেস ট্র্যাক রয়েছে এখানে। তো এখানে বিভিন্ন ধরনের রেস লাইক বাইকের রেস, ন্যাসকারের জন্য তো এটা খুবই বিখ্যাত। এখানে বিভিন্ন সময় বিভিন্ন চ্যাম্পিয়নশিপগুলো হয় ওয়ার্ল্ড ওয়াইড। তো এগুলো দেখার সৌভাগ্য যদিও হয়নি। তো আজকে যখন এসেছি এখানে মানে একটা ইভেন্ট সামনে আছে, একটা চ্যাম্পিয়নশিপ আছে, তো সেটার জন্য সবাই প্র্যাকটিস করছিল, সেইটা দেখার সৌভাগ্য হয়েছিল। তো এখানে যখন আমরা এই ট্যুরটা নিয়েছিলাম, এই ট্যুরটা আসলে খুবই হেল্পফুল আমি বলবো। যদি কেউ এখানে আসেন তো এই ট্যুরটা নিতে হবে। এই ট্যুরটা নিলে ট্যুর গাইডই অনেক কিছু আপনাকে এক্সপ্লেইন করবে, অনেক কিছু জানতে পারবেন তার কাছ থেকে। আর আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমি ডিটেলস দিয়ে রাখবো, কেউ যদি জানতে আগ্রহী হন অবশ্যই চেক করবেন, ওখান থেকেও অনেক কিছুর ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। হোম অফ দ্য ডেটনা 500 নামে খ্যাত ডেটনা ইন্টারন্যাশনাল স্পিডওয়ে স্ট্যাবলিশ হয়েছিল 1959-এ। লার্জেস্ট মোটর স্পোর্টস ইভেন্ট অফ দ্য ইয়ার এই ডেটনা স্পিডওয়ে ইন্টারন্যাশনাল স্পিডওয়েতেই হয়ে থাকে। প্রতি বছর অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড থেকে প্রচুর লোকজন আসে যারা লাইক করে এই টাইপের স্পোর্টসগুলো। যারা স্পিডওয়ে ট্যুরটা নিতে চান তাদের জন্য সেভারাল ট্যুরের অপশন রয়েছে। তো আমরা যেটা নিয়েছিলাম ভিআইপি ট্যুর। এটা ছিল 2.5 আওয়ারের, কারণ এই স্টেডিয়ামটাই এত বড় ছিল যে 2.5 আওয়ার আপনার চোখের নিমিশেই চলে যাবে, বুঝতেই পারবেন না সময়টা কিভাবে গেছে। তো অনেক কিছু দেখার আছে এখানে। এখন যে ন্যাসকারগুলো দেখা যাচ্ছে রেস ট্র্যাকে, এগুলো হচ্ছে টপ ড্রাইভার ন্যাসকার। তো এদের প্র্যাকটিস চলছিল, আমরা দাঁড়িয়ে দেখছিলাম, সেই সুযোগ ছিল। তো এখান থেকে দেখছিলাম যে ওরা সেই রেস ট্র্যাক দিয়ে কিভাবে রেস করছে। আর ফাইনালে দেখতে পারলে হয়তো আরও ভালো লাগতো, কারণ ফুল গ্যালারি, সব দর্শকরা ভরে যাবে। ওটার মজাটা আসলে আরেক ধরনের। তো ওটা দেখার যেহেতু এখন সুযোগ নাই, তো এটা দেখলাম, এটা দেখে বেশ ভালো লেগেছে। এখন আমরা ফিরে যাচ্ছি। ফিরে যাওয়ার পর এখানে একটা মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামটা যাব এবং মিউজিয়ামটায় ঘুরে ঘুরে দেখব বিভিন্ন সময়ে যেই ন্যাসকার রেসে যেই কারগুলো উইন করেছিল তাদের সেই উইনিং কারগুলো ওখানে ডিসপ্লে করা আছে। প্লাস ওখানে বিভিন্ন সময় যে উইনিং ট্রফি, সেই ট্রফি এবং আরও অনেক কিছু আছে, সেগুলো সব কিছুই দেখাবো। এত কিছু আমি এখন বলতে পারছি না, তো দেখলেই বুঝতে পারবেন যে ওখানে কি টাইপের আছে। তো ওটা দেখার জন্য আমি খুবই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে ওই জিনিসটা কখন আমি দেখবো। তো আমরা এখন ওইখানে যাচ্ছি। All right, that is of Mr. Bill Press Jr. You'll see the sidewalk partially red to my right. That is the Champions Walk of Fame. You will see the footprints, handprints, and signatures of the past winning Daytona 500 drivers. And our second statue to my right, that is of Dale Earnhardt Sr. when he finally did get his Daytona 500 win in February of '98. And our last statue to my right with fountain, that is of Mr. Bill Pratt Sr. along with his wife Annie B. They are the co-founders of NASCAR. মিউজিয়ামটা ছিল আসলে অনেক ইনফরমেটিভ। এখানে এসে অনেক ধরনের ইনফরমেশন আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো এটা ঘুরে ঘুরে দেখতেও বেশ কিছুটা সময় চলে যাবে। চারিদিকটা এত সুন্দরভাবে সাজানো বিভিন্ন ধরনের রেস কারগুলো দিয়ে, ট্রফি দিয়ে, এবং যেগুলো বিভিন্ন সময়ে যারা এই ন্যাসকার উইনার তাদের বিভিন্ন ধরনের ফটোগ্রাফস এবং অনেক কিছু রয়েছে দেখার মতো। সেগুলো ঘুরে ঘুরে আমরা দেখছিলাম সবাই।
রেস ট্র্যাকে ন্যাসকার ড্রাইভারদের জন্য আর বাইক রাইডারদের জন্য, বাইক সাইকেল যারা ড্রাইভার থাকে তাদের জন্য বিভিন্ন ধরনের আউটফিটস এখানে দেখছিলাম, এগুলো ডিসপ্লে করা আছে। কোনো কোনো আউটফিটটাও দেখেছি এমনও যেটা হয়তো ফায়ারে বার্ন হয়ে গেছে, তো ওগুলো সুন্দরভাবে তারা ডিসপ্লে করে রেখেছে এবং সব কিছুর হিস্ট্রি কিন্তু এখানে সুন্দরভাবে ডিসপ্লে করা আছে। আর বিভিন্ন ধরনের ট্রফি দেখছিলাম, এত ধরনের ট্রফি, এগুলো সব এক্সপ্লেইন করতে গেলে আমার ভিডিও এখন যতটুকু বড় আছে তার থেকে আরও অনেক বিশাল হয়ে যাবে। তো আমি এই জন্য এই বিষয়গুলো অ্যাভয়েড করেছি যতটুকু সম্ভব। যেগুলো একেবারেই বাদ না দিলে অনেক বড় হয়ে যাবে সেই টাইপের জিনিস বাদ দিয়ে দিয়েছি, আর বাকিগুলো রেখেছি জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেছে। বিভিন্ন ধরনের সাইকেল দেখেছি, মোটরসাইকেল, বাইসাইকেল বিভিন্ন ধরনের দেখেছি যেগুলো রেস ট্র্যাকে তারা ইউজ করেছে এবং বিভিন্ন সময় উইন করেছে গেম। তো সেই টাইপের ধরনের বিভিন্ন ধরনের ট্রফি ছিল, আরও অনেক ধরনের বিষয় ছিল, অনেক ধরনের জিনিস ছিল, বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেমস ছিল যেগুলো হয়তো এই বিভিন্ন সময় বিভিন্ন কিছুতে ইউজ করা হয়েছে। এত কিছুর নাম আসলে এভাবে মনে রাখা যায় না, মনে রাখতে পারিনি। তো যতটুকু আমি জেনেছি, দেখেছি, সেই দেখাটা থেকেই আপনাদেরকে দেখালাম। তো নিশ্চয়ই ভালো লাগবে আমার এই ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সামনে আরও অনেক ভিডিও আসছে, আমি আস্তে ধীরে ভিডিওগুলো দিচ্ছি যাতে এটার আমেজটুকু অনেক দিন পর্যন্ত ধরে রাখা যায়। মিউজিয়ামে দেখার প্রায় শেষ প্রান্তে চলে এসেছিলাম। তো এখান থেকে আমরা যেহেতু ডেটোনা ইন্টারন্যাশনাল স্পিডওয়েতে আসলাম, আপনাদের সাথে শেয়ার করলাম আমার বিভিন্ন সময়ের মুহূর্তগুলো এবং এখানকার অনেক কিছু। তো এটাতেই শেষ না, আর একটা জায়গায় যাব, সেটা হচ্ছে এখানে না গেলে তো আমার মনে হয় যে এই যে আসলাম ডেটোনা ইন্টারন্যাশনাল স্পিডওয়েতে তার কিছু একটা বাকি থেকে যাবে। সেটা এখানে একটা সোভিনির শপ থাকে, বিভিন্ন জায়গায় থাকে সোভিনির শপ। বিশেষ বিশেষ প্লেসগুলোতে গেলে তারা সেখানে একটা করে সোভিনির শপ রাখে। তো সেই সোভিনির শপে আসছি। এখান থেকে ডেটোনা ইন্টারন্যাশনাল স্পিডওয়ে একটা কি বলে, এটার একটা স্মৃতি নিয়ে চলে যাব আর কি, সারা জীবন থেকে যাবে আমার সাথে। তো সেটা নেয়ার জন্য এসেছি, এসে টুকটাক শপিংটা শেষ করেই আমরা বের হয়ে যাব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর বড় করছি না। ভালো থাকবেন সবাই যে যেখানেই আছেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, ভ্লগ কিংবা রেসিপি নিয়ে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ। And he has a shirt, and it has flags, colorful flags.